ভাবতে ভালো লেগেছিল। এই ঘর, ওই শান্ত উঠোন, এই ক্ষেত, ওই মস্ত খামার সবই আমার। এবং আমি ইচ্ছে হলেই পারি ইচ্ছে মতন জানলা দরজা খুলতে, ইচ্ছে মতন সাজিয়ে তুলতে শান্ত সুখী একান্ত এই বাড়ি। ভাবতে ভালো লেগেছিল চেয়ার টেবিল, আলমারিতে সাজানো বই, ঘুমটা টানা নরম আলো, ফুলদানে ফুল, রঙের বাটি, আলনা জুড়ে কাপড় জামার সুবিন্যস্ত সমারোহ সবই আমার। এবং আমি ইচ্ছে হলেই পারি দেয়ালে লাল হলুদ রঙের কাড়াকাড়ি মুছে ফেলতে সাদার শান্ত টানে। এই যে বাড়ি, এই তো আমার বাড়ি। ভাবতে ভালো লেগেছিল এই ঘর, ওই ঠান্ডা উঠোন, এই ক্ষেত, ওই মস্ত খামার, আলমারিতে সাজানো বই, ফুলদানে ফুল, রঙের বাটি, টবের গোলাপ, নরম আলো, আলনা জুড়ে জামা কাপড়, শৃঙ্খলিত সমারোহ সবই আমার, সবই আমার। ভাবতে ভালো লেগেছিল কাউকে কিছু না জানিয়ে হঠাৎ কোথাও চলে যাব, ফিরে এসে আবার যেন দেখতে পারি এই যে নদী বয় অন্ধকারে, তারই বুকের কাছে বাড়িটা ঠায় দাঁড়িয়ে আছে। ওই যে বাড়ি, ওই তো আমার বাড়ি। পুকুর, মরাই, সবজি বাগান, জংলা দূরে শাড়ি, তার মানেই তো বাড়ি, তার মানেই তো প্রাণের মধ্যে প্রাণ। নিকিয়ে নেওয়া উঠোনখানি রোদ্দুরে টান টান, ধান খুঁটে খায় চারটে চড়ুই দোলমঞ্চের পাশে, পায়রাগুলো ঘুরে বেড়ায় ঘাসে, বেড়ালটা আর মোড়া ভাঙছে, কুকুরটা কান খাড়া করে শুনছে কথা বলছে কারা। পূবের সূর্য পশ্চিমে দেয় পাড়ি, দুপুর বেলার ঘুমের থেকে জেগে উঠছে বাড়ি। লাঠির ডগায় পুটলি বাঁধা অনেকটা পথ ঘুরে লোকটা যাচ্ছে দূরের থেকে দূরে। ওর চোখেও কি এমনি একটা বাড়ির স্বপ্ন টানা? ওর মনেও কি গন্ধ ছড়ায় গোপন হাসনুহানা? ও বড় বউ, ডাকো ওকে ডাকো, ওই যে লোকটা পার হয়ে যায় কাঁসাই নদীর সাঁকো।